পিতা তোমায় পথে নিশ্চয়। শোনো রাজনন্দিনী, শ্রীকৃষ্ণের সন্তান আমি খাদ্যমর্ণা শিব পুজো লাগিয়ে আমি বাগানে ফুল তুলছিলাম। অনুমতি না পাইলে আমি কৃষ্ণের ভক্তটা আমি কৃষ্ণদান तुझे देखा तो जाना जाना प्यार होता है दीवाना जाना तेरा बाहों में मर जाऊंगा। বন্ধু, আমি তোমাকে প্রথমে দেখে আমি তোমার বেগুনে মুক্ত হয়েছি, তাই তো আমি তোমার মনে প্রাণে ভালোবেসেছি। ওগো বন্ধু, তুমি আমার কথা দাও, তুমি আমায় কোনদিন ভুলে যাবে না, তুমি আমার ভালোবাসাকে ব্যর্থ করে দেবে না। দাদা যদি না তা হতে পারে না, কারণ তুমি হলে রাজার দুলারি আর আমি হলাম সামান্য গোয়ালার মৌসুম। এই ব্যাপারে তোমার পিতা জানতে পাই, না হলে তুমি জানো সঙ্গে সঙ্গে তোমার পিতা আমার ছেড়ে করবে। এবারে আমার ভুল করে প্রয়োজন নেই। আজ আমি মহাদেবের পুজো হতে বন্যা করে আসবে না, আমি মহাদেবের পুজো হতে বন্যা করবো, আমি তো হচ্ছে না, আমি আমাকে ছাড়ে মনে আগুন জ্বালে রাজকুমারী। ছাড়িব নাই জীবন গেলে মনে আগুন জ্বালে আমাকে ছাড়ে। বন্ধু, আমি সত্যিকার তোমাকে মনে প্রাণে ভালোবেসেছি, তাই তো আজ থেকে তুমি হলে আমার হৃদয় ধন, তুমি হলে আমার মন, তুমি আমার জৈব, তুমি আমার জীবন, তুমি আমার ইচ্ছকার, তুমি আমার পরকার। আমি যে সত্যি তোমার ছেড়ে মতো বাঁচতে পারবো না, আমি যে তোমার ছেড়ে মতো বাঁচবো না, আমি সত্যি বলে যাবো, আমি বাঁচবো, আমি মরে যাবো না। রাখতে পারি না, তা হতে পারে না। তবু আত্মহত্যার যে মহাপা আমি তা হতে দেবো না। আমি পুরুষ নারীর কাছে হার মানতে পারি না। তবু রাজকুমারী, সত্যিকার তোমার ভালোবাসায় মুক্ত হয়ে আমি যে তোমাকে হৃদয় দিয়ে ভালোবেসেছি, তাই তো আজ আমি তোমার নিকট নারী প্রতিজ্ঞা করছি, সাক্ষীর আকাশে চন্দ্র তুল্য গ্রহ তারা 33 করে যাবো না, এতে মৃত্যু হই হাসি মুখে নিজের মৃত্যুকে বরণ করবো। আমি যে তবু তোমার ভালোবাসাকে বঞ্চিত হই, আমি কোনদিন সুখে থাকতে পারবো না, আমি কোনদিন শান্তির দিন থাকতে পারবো না। আজ থেকে বল তুমি হলে আমার, আর আমি হলে আমার তোমার। বন্ধু, আমাদের এই ভালোবাসা যদি চির অতীত হয়ে থাকে, জন্ম জন্মান্তর যুগ যুগ ধরে কোনদিন যেন বিচ্ছিন্ন হয়ে না যায়, কোনদিন যেন বিচ্ছিন্ন হয়ে না যায়। ভালোবাসারে তুমি কি আমায় ভালোবাসবে বন্ধু, তুমি কি আমায় মনে রাখবে প্রিয়াগ, তুমি কি আমায় ভালোবাসবে। শোনো বন্ধু, আমাকে পুরুষটার থেকে বড় ভয় ভয় করো, আমার সাথে ভালোবাসা করি, আবার তুমি যদি আমায় কোনদিন ভুলে যাও, তাহলে জানো আমি কি করবো আজকে না, যদি এই ভুল বুঝে আর যত পারা
বন্ধ গো তবু তোমায় ভালোবাসব ও প্রিয়া গো তবু তোমায় মনে রাখব তুমি কিনা একা কি অসময় ফুলের বাগানে দেখে দেখছি কে যেন আড়াল লুকিয়েছে কাকে যেন আড়াল লুকিয়ে রেখেছে রাজকুমারী তুমি সত্যি বলছি দাও তোমার আড়ালে কে লুকিয়েছে কাকে তুমি লুকিয়ে রেখেছো ওরে মালি ওরে পুরোপুরি এখন আমার প্রাণের প্রিয় প্রিয় এখন আমার বন্ধু না রাজকুমারী কোন পুরুষ মধ্যে যেতে পারে না এই যে মা যদি রাজা সূর্য করতে পাই তাহলে সঙ্গে তো আমাদের ছিল চলবে না ভাই না এই কিন্তু শুভ সমাজ নয় তুমি সংবাদের মধ্যে রাজা সূর্য করতে পৌঁছেছে ফুল বাগানে ঘটনা শুনতে পেয়ে প্রথিত হয়ে রাজা সূর্য তার নিজের ফুল বাগানে করছে না গো মা বলো যুবক তোমার শক্তি পরিচয় কিবা নাও কোথায় খাও কিবা কিন্তু মমই ফুল বাগানে ফুল থাকবো আমি আমি নন্দ বলেন আমি শ্রীকৃষ্ণের সন্তান সাধ্য মানাও শিব পুজো লাগি আমি এই বাগানে ফুল ফুল ডাকিলাম ওই পুরানা মিথ্যা বাড়ি চোরের মহসত্ব উনি চোখে আমার ফুল বাগানে প্রবেশ করে আমার মেয়ের হাত থেকে বন্ধু হওয়ার মেলামেলা করতো অনেক কুলাটা তোকে দেখে আমার ইচ্ছে করছে তোর তাদের করবে তোর মুখটা হয়ে যাবে মারবেননি বাবা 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 একটু কোনো অপরাধ নেই তুমি দয়া করে একে ছেড়ে দাও বাবা কিন্তু মেরে দাও বাবা কিন্তু চলে যাও তোকে আমার ইচ্ছে করছে তোর বুকে রাখি দেবে তোর বুকটা যাবে বাবা গো তুমি আমার শোনো বাবা আমার শোনো একটু কোনো অপরাধী নেই বাবা আমি যাকে ভীষণ ভালোবাসি বাবা তুমি দয়া করে একে বেরো না বাবা আমি সত্যি বাবাকে ভীষণ ভালোবাসি আমি ভিতরে বাঁচবো না বাবা আমি বলি যাবো বাবা কিন্তু বাবা গো
এই সম্মুখে যখন করে উচ্চারিত লজ্জা হয় না তোর চিন্তা হতো না ওরা হতো হবে তোকে আমার মেয়ের পর্যন্ত খেলতে করে আমার মেয়ের পর্যন্ত আমি তোমার দাঁড়িয়েছিলাম যাও আমার এই কোলাকার মেয়েকে এখান থেকে নেবে একে রাত বদলে দাও তুমি আমার ছেড়ে দিয়ে হয়ে যাচ্ছে না আমি তো কি করতে যাবো না আমি তোমাকে এই মুহূর্তে ভাবতে পারবো আমি বুঝি ভালোবাসার শেষ পর্যন্ত অপরাধকে আমি যদি ভাবতে পারবো না আমি যে তোমাকে দুষ্ট দানবের হাত থেকে রক্ষা করতে পারলাম না গো ঠিকই বলছো আর বুঝি তোমার সাথে আমার কোনো দেখা হবে না এই কথা বলো না এই দেখায় বুঝি তোমার সাথে আমার শেষ দেখা আমি সত্যিকার তোমাকে বড় প্রাণ দিয়ে ভালোবেসে থাকি তাহলে আজ আমি তোমার জীবনে দাঁড়িয়ে বলতে গেছি আমি এ জন্মে না হই আমি তোমার জন্য জন্মান্তর অপেক্ষা করবো আমি যুগ যুগ ধরে অপেক্ষা করবো তুমি শুধু আমার কোথায় যাবি আমি তারকায় যাবো তারকায় যাবি না আমি তারকায় যাবো আর কোনদিন আসবি না ভুল করে আসবি না আমি যা হ্যাঁ যা ছোড়া ছেলে কোন পাই যা শহর কীর্তন যাবো হ্যাঁ যা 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 আর কোনদিন আসবো না হ্যাঁ যা যা আমি যাবো হ্যাঁ যা চল দিকে যাবো তুই মনে করছে রাজা তুই তো ভক্তকে জামাই আদর করে বিদায় দিতে পারে না আমি হচ্ছি না রাজা সুস্থ আমার নামে নামে মনে খুলে গাছ আমি তোকে এমন শাস্তি দেবো এই দৃশ্য থেকে শ্রীকৃষ্ণ কেন পৃথিবীর সমস্ত জীবজন্তু পর্যন্ত ভয় ভক্ষণ করে সকল যাবে রাজা সুস্থ আদেশ করতে ভয় কর আমাকে মারবে আমাকে আমি মারি আমি তোকে মারতে দেখবো না আমি হচ্ছি না রাজা ওরে গুলাকা তুই জানিস শ্রীকৃষ্ণ আমার পরম শত্রু
আমার বিপক্ষ বান্ধবের সারথি ওরে গুলাদা আমি তোকে বাঁচতে দেবো না আমি তোকে মহারাজ আমি মার্কেটি মহারাজ আমি আপনার দুটি পাই ধরুন করছি মহারাজ আমি হচ্ছি দাদা তার দুঃখ আমার কোনো দয়া নেই কোনো মায়া নেই কোনো স্নেহ নেই আমার কাছে আমি তোকে বাঁচতে দেব না তার জীবন প্রহর আমি তোমার দাবি ছিলাম এই কুলের পোশাক হাত মারতে মারতে ফিরে চালা ছেড়ে একে তিল তিল করে বলে শেষ করে দাও এখনো পর্যন্ত তোর মৃত্যু হলো না বাবা কিন্তু আমি তোকে বাঁচতে দেবো না রে বাবা আমি তোকে বাঁচতে দেবো আমি আমি প্রথমে প্রতিজ্ঞা করেছি আমার পরম শত্রু শ্রীকৃষ্ণ ভরসে তোকে বাঁচতে দেবো না আমি তোকে বাঁচতে দেবো আমাকে কেউ বাঁচতে দেবে আমাকে কেউ বাঁচতে দেবে রাজকুমারী তুমি কোথায় আছো কেমন আছো আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করার পূর্বে তুমি একবার এসে দেখে না রাজকুমারী তোমার এই ভালোবাসা কত সুখে আছে কত শান্তিতে আছে একবার এসে দেখে যাওয়া ভাই তুমি আমি কত সুখে আছি সাথী দেখে যাওয়া ভাই তুমি আমি কত আমি তোকে খুব সুখে রাখবো রে বাবা আমি তোকে খুব শান্তিতে রাখবো তুই জানিস বাবা জানিস তোর জন্য যে স্বর্গের উপরে বিছানা করা আছে বাবা তুই সেই স্বর্গের উপরে ফুল সজ্জার উপরে তুই চিরজীবন মতো খুবই যাবি বাবা আমি না আমি তোকে আদর করে খুব পারি বাবা আমি তোকে খুব পারি না আমি তোকে
রাজা আমার বড় শত্রু বংশে আমি বাঁচতে দেবো না, আমি তোকে বাঁচতে দেবো। তোমরা সকলে কাজ করতে নরধম, এতগুলো ধন থেকে সমাজের যুবকে হত্যা করতে পারলে না, কিন্তু আমি একে বাঁচতে দেবো না। যাও, আমি তো জানিছিলাম এই মধ্যে একদম হাত ধরে তো এর কারণে মন্দ মাটির অবস্থায় কিছু দেবে।
তবে চললা এত কোনো অপরাধ নেই চললা তুমি দেখবে আমার বন্ধুকে চিন্তা চললা কিছু বেরো চললা তুমি আমার সুখ কথা ভাবিও না কারণ তোমার পিতা এই কুলের হত্যা করে না তোমার স্ত্রীকে লোকের পাখি দিয়ে মহান বহুত চলবে বহুত কাজবে আমি তোমার দুটি পায়ে ধরে বসে গেলাম তুমি তো এখন আমার বন্ধুকে চিন্তা করলাম জন্য আমি একে ভীষণ ভালোবাসি আমি আমি হলাম নরখানি গোলহাট নরবলি করে আমার ঘর সঙ্গে সঙ্গে যুবক আমি হাতিকে তাকে
আমার সম্মুখে ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান, আমি করেছি অন্যায়, করেছি কি বলে আমায় দয়া করে ক্ষমা করুন ভগবান, আমায় দয়া করে ক্ষমা। তোমার কোন অপরাধ নেই। আজ আমি তোমাকে পূর্বের অভিসম্পাদ থেকে মুক্তি করলাম, যার জন্য তুমি সহসরে আমার গুরুকে আশ্রয় নাও, তুমি সহসরে আমার বৈকুণ্ঠ ধামে আশ্রয় নাও। তাই জন্য ভগবান, আমি আপনার অনুমতিতে আমি আপনার ওই বৈকুণ্ঠ ধামে আশ্রয় নাও ভগবান, আমি আপনার ওই গরুকে আশ্রয় নিলাম। ওঠো বাবা, ওঠো, তোমার কোনো ভয়ে আমি তোকে মুক্তি করে দিয়েছি। ওঠো বাবা, ওঠো, ওঠো। রাজা দুর্যোধন, এ তো আপনার গল্প, এ তো আপনার অহংকার। আপনি আমার সন্তানকে হত্যা করতে চান। আচ্ছা বলে দিকে রাজা দুর্যোধন, আমার সন্তান অপরাধকে ছিল। তোমার এই কুলাকার সন্তান তুমি আমার ফুল বাজারে প্রবেশ করে আমার বেশ হাতে অপরিত করছেন। আমায় করতে অপমানিত, আমায় করতে লজ্জিত। আমি কি থাকবো না, একে আমি নিজের হাতে হত্যা। এত দর্প কিন্তু ভালো নয়। আচ্ছা বলুন দেখি রাজা দুর্যোধন, আপনার মেয়েকে ভালোবাসার অপরাধের জন্য যদি আমার সন্তান বলি হয়, তাহলে এই ভালোবাসাটা আপনার মেয়ে করেছিল, তাহলে আপনার মেয়ের কেন বলি হল নেই? তাকে কেন রেখেছিল রাজপ্রাসাদে বন্দী করে? রাজা দুর্যোধন, আপনি হলে কেবল হস্তিনার রাজা, হস্তিনার বিচারক, আর আমি হলাম ত্রিজগতের বিচারক। রাজা দুর্যোধন, আপনার সাথে কেবল আমার শত্রুতা, আমাদের সন্তান, আমাদের মেয়েদের উপর নয়। এত যদি আমার উপর শত্রুতা করে যেত, আজ রণক্ষেত্রের উপর শত্রুতা মেটে দেবো। আমি আপনাকে বহু পূর্বে ক্ষমা করেছি, আপনার সাথে কেবল আমি উপলক্ষ যুদ্ধ করছিলাম। শোনো রাজা দুর্যোধন, আমার কথা শোনো। আপনার একমাত্র আদর কন্যা লক্ষণাকে আমাদের সম্পর হাতে সম্বোধন করুন, আমাদের সম্পর হাতে বিবাহ দাও। শেষে আমি তাই করবো। আমার একমাত্র আদর কন্যা মা লক্ষণাকে আমি সম্পর হাতে সম্বোধন করবো, আমি সম্পর হাতেই বিবাহ ঘরে যাই হলো পারবো ছাড়বো না। কি ভাবেছি মাঝে বুঝছি তোরা অনেক আছি। আমার একমাত্র কন্যা লক্ষণাকে মধুমে শোষণ দিতে নয় করে নয়, তো লক্ষণা সাথে কাপড় হবে আজ শুভ বিবাহ অনুষ্ঠান। আমি তোমাকে সাম্যর সাথে বিবাহ দেবো, আমি তোমাকে সাম্যর সাথে বাবা সাম্য, আমার অপরাধের জন্য তুমি আমার মেয়ের উপর প্রতিশোধ নিলে বাবা। তাকে তুমি চিরজীবন ছবি হিসেবে গ্রহণ করে বাবা, তাকে তুমি চিরজীবন ছবি হিসেবে গ্রহণ করো। এটি রাজা দুর্যোধন এবং ভগবান শ্রীকৃষ্ণ তাদের পুত্র কন্যাদের বিবাহ দিচ্ছে।